নামি দামি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেও দাঁত হলদেটে থাকছে। দুবেলা নিয়ম করে দাঁত ব্রাশ করেও যাচ্ছে না দাঁতের হলদে দাগ। এবার আপনার হলদে দাগ ঝকঝকে সাদা হবে সহজ কিছু ঘরোয়া উপায়। তো চলুন দেরি না করে জেনে নেওয়া যাক। নারকেল তেল। খানিকটা নারকেল তেল মুখে নিয়ে 2-3 মিনিট ভালো করে কুলকুচি করুন, তারপর তেলটা ফেলে দিন। দেখবেন নিমিষে দাগ ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। পাশাপাশি নারকেল তেল দাঁতের স্বাস্থ্যও ভালো রাখে। লবণ। দাঁত মাজা হয়ে গেলে আঙ্গুলের ডগায় অল্প লবণ দিয়ে দাঁতে ঘষে নিন, দাঁত ঝকঝকে সাদা হবে। পাশাপাশি লবণ দাঁতের গোড়া শক্ত ও মজবুত করে। বেকিং সোডা। টুথপেস্টের সঙ্গে সামান্য বেকিং সোডা মিশিয়ে দাঁত মেজে নিন, দাঁত হবে চকচকে। লেবুর রসে থাকে সাইট্রিক অ্যাসিড। লেবুর রস আর লবণ একসঙ্গে মিশিয়ে দাঁত মাজলে দাঁতের হলদে ভাব দূর হয়। লেবুর খোসা দিয়ে দাঁত ঘষলেও দাঁত ঝকঝকে হবে। অনেকেই মনে করেন শুধু দামি টুথপেস্টই দাঁত সাদা করার উপায়, কিন্তু প্রকৃতির কিছু উপাদান খুব সহজেই ফিরিয়ে দিতে পারে দাঁতের প্রাকৃতিক উজ্জ্বলতা। সঠিক নিয়মে ও ধৈর্য ধরে এই ঘরোয়া উপায়গুলো মেনে চললে কফি, চা, সিগারেট বা খাবারের রঙে জমে থাকা হলদে দাগও ধুয়ে যেতে পারে। তবে অতিরিক্ত ঘষাঘষি বা মাত্রাতিরিক্ত ব্যবহার করলে দাঁতের এনামেল ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই সপ্তাহে 2 থেকে 3 বারই প্রয়োগ যথেষ্ট। শিশু ও সংবেদনশীল দাঁতের জন্য চিকিৎসকের পরামর্শ নিয়ে এসব পদ্ধতি ব্যবহার করাই ভালো। নিজের হাসি ফিরে পেতে দরকার শুধু একটু সচেতনতা আর প্রাকৃতিক যত্ন। নতুন করে ঝলমলে হোক আপনার দাঁতের সৌন্দর্য। ঘরে বসেই মাত্র 5 মিনিটে পাবেন পার্লারের মতো ঝকঝকে দাঁত। এছাড়াও প্রাকৃতিক এই উপাদানগুলোতে ব্যবহারে নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া। ব্রাশের আগে বা পরে নিয়ম করে এগুলো ব্যবহার করলে দাঁতের পাথরও কমে আসবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দাঁতের রং পরিবর্তন হলেও এই টোটকাগুলো তা ধীরে ধীরে স্বাভাবিক করতে সাহায্য করে। সুন্দর দাঁত মানেই আত্মবিশ্বাসী হাসি, আর সেটার জন্য প্রয়োজন একটু যত্ন আর নিয়মিত পরিচর্যা। তো আজ এ পর্যন্তই।